আসসালামু আলাইকুম গাইস, আমি সাইদ ফুড রেজের পক্ষ থেকে আবার চলে আসছি আপনাদের কাছে। সো আজকে আমরা আসছি এই ছোট্ট একটা দোকান, এটা শরবতের একটা দোকান। এখানে আমাদের যে মামা আছে, এই যে মামা অনেক রকমের শরবত সে সেল করে, বানায়। সো এখানে দেখতে পাচ্ছি অ্যালোভেরা, আর এখানে অনেক রকম মশলা টসলা আছে। শিমুলের পাউডার, আই ডোন্ট নো হোয়াট ইজ দ্যাট। এটা ইসবগুলের ভুসি। আচ্ছা, ইসবগুল। আচ্ছা, কালিজিরা, সাদা জিরা, সাদা তিল। আচ্ছা, তিল। কি এটা? সোনাপাতা গুঁড়া। আচ্ছা, সো এইগুলো দিয়ে হচ্ছে বেসিক্যালি শরবতটা বানানো হয়। আর এখানে তোকমা আছে, ইসবগুলের ভুসি। আচ্ছা, মামার নামটা জানালো, মামার নামটা কি? নূরে আলম মামা। সো এই দোকানটা খুবই মেন রোডের সাথে, খুবই ছোট একটা দোকান। এখানে ডেলি মামা ডেলি বসেন তো এখানে, না? শিমুলের মূল। আচ্ছা, শিমুলের যে শিলের কাছে এটা শিকড়, এটা খুবই উপকারী পেটের জন্য। তো চলেন, মামা আমাদেরকে শরবত বানিয়ে দিবে, আমরা আজকে খাবো, প্লাস আপনাদেরকে এটার উপকারিতাও বলবো। আর আপনারা যদি আসতে চান এখানে আসতে পারেন। এখানে এটা হচ্ছে মিরপুর যে পুরবী কালশি রোডটা আছে, ঠিক ওই যে 22তলা গার্মেন্টস দেখা যাচ্ছে দূরে। সো এই যে গার্মেন্টস, এই গার্মেন্টসের এই রোডটাতেই, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। সো মামা দুই গ্লাস শরবত বানাও আমাদের জন্য। কত করে গ্লাস? 10 টাকা করে গ্লাস, খুবই রিজনেবল। সো অ্যালোভেরা দিচ্ছে। জাস্ট প্রসেসটা খুবই ইজি। It looks good. দেখতে খুবই স্যাটিসফাই। অ্যালোভেরা দিল। এখন এটা হচ্ছে তোকমা, না? আমার নাম তোকমা, না? তোকমা দিচ্ছে। এটা হচ্ছে আখের গুড়। এটা বেসিক্যালি চুলায় দিয়ে পানি টানি দিয়ে গলাইছে, নাহলে অনেক ঘন থাকে। কম্বল, এটা হচ্ছে ওলট কম্বল। ওয়াও, ইসবগুলো বুঝি। অনেক রকমের ইনগ্রিডিয়েন্টস দেওয়া হচ্ছে, আমরা দেখতেছি। সাথে লেবু দিচ্ছে আবার। আমার গোলানের আগে একটু কেন? মিক্স করে স্টাইলটাও আলাদা, খুবই ডিফারেন্ট। ও, সো বেসিক্যালি এই শরবতটা খুবই উপকারী পেটের জন্য, আমি শুনছি। সো 1 গ্লাস 10 টাকা, খুবই রিজনেবল। সো মামা এখানে কি ডেলি বসেন? কয়টা থেকে কয়টা? বিকাল 4টা থেকে রাত 9টা, রাত 11টা। আচ্ছা, সো আপনারা যারা আসতে চান আসতে পারেন এখানে। শরবতটা খুবই ভালো। And it looks yummy. So let's enjoy.